উত্তর চব্বিশ পরগনার রহড়ার উত্তরপাড়ার সানসেট বার্ডস সংস্থার বিজয় সম্মেলনী উৎসব হয়ে গেল 14ই অক্টোবর। এই সংস্থাটি মূলত সিনিয়র সিটিজেনদের মিলন ক্ষেত্র। খুঁজে পাবেন না, তবে অফিসিয়ালটা দিয়ে দিচ্ছি আপনাদের। আর আমার এখানে কিছু অফিসারও আছে, তাদের আমি ডেকে একটু আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। আপনারা এরকম একাকিত্ব যদি ফিল করেন ফোন করবেন, আমরাও আপনার ছেলে, আমরাও আপনার ভাইয়ের মতো একদম আসবো, সময় কাটাবো আপনাদের সঙ্গে, ঠিক আছে? একদম পাশে থাকবো, কথা দিচ্ছি। আমাদের থানার যারা অফিসার আছেন একটু সবাই এখানে আসবেন। আমার মেজবাবু আছেন, আনন্দবাবু আছেন। এই সংস্থার বিজয় সম্মেলনী অনুষ্ঠানে যেমন উপস্থিত ছিলেন সেখানকার থানার অফিসাররা, তেমনি উপস্থিত ছিলেন সাহিত্যিক আরণ্যক বসু, এছাড়াও শিশুশিল্পী ও সংস্থার সমস্ত সদস্য। আচ্ছা, উনি আমাদের মেজবাবু আছেন, আনন্দবোধ। হ্যাঁ, আমরা কথা দিচ্ছি যে বিশ্বজিৎ আছে, খুব মানে এখানে পপুলার অফিসার বিশ্বজিৎ, পিসি অফিসার আমাদের, ও ওসি পিসি আছে, ইমরান আছে। তো আমরা কথা দিচ্ছি যে আমরা প্রত্যেকে মানে একদম শপথ করে বলছি যে আপনারা ফোন করবেন, একটা ফোন করবেন ছোট্ট করে। আমি সমস্ত নাম্বার আপনাদের শেয়ার করে দিচ্ছি, আপনারা ফোন করবেন। আপনারা আমাদেরকে জাস্ট মানে ওইভাবে অ্যাকসেপ্ট করুন, নট অ্যাজ পুলিশ অফিসার। আমরা আপনারই বাড়ির ছেলে, আপনারই ভাই। আমরাও এসছি চাকরি করতে, আমার বাবা মা ওখানে আছে দূরে, আমারও মাঝে মাঝে একটু মন খারাপ করে, কেউ একটু যদি গিয়ে দেখি ভালো লাগে যে কোনো, সেইটা কিছুটা হয়তো আপনাদের মাধ্যমে আমি মেটাতে পারবো। খুব ভালো লাগলো। যাই হোক, এইটা ব্যাপার। আমাকে একটু গ্রুপে কিছুক্ষণের জন্য ইনক্লুড করে নেবেন, আমার পার্সোনাল বা ওই অফিসিয়াল নাম্বার থেকে করে নিন। আমি তারপর যা যা শেয়ার করার সব শেয়ার করে দিচ্ছি। আর কোনো অসুবিধা নেই, আপনারা যখন ইচ্ছে 24/7, ম্যাডাম আপনাকেও বলছি, হ্যাঁ মানে যখন ইচ্ছে যে নিজের আত্মীয়র মতো আমাকে করবেন, খুব ভালো লাগে একদম। মানে নির্ভয়। আপনি বাবাকে আমি অ্যান্ড্রয়েড দিলেও বাবা ওই ফোনই ব্যবহার করে। বাবা কিছুতেই বলে দূর ওই সব পারবে না। মা হয়তো একটু ফেসবুক দেখে, কিন্তু বাবা একদমই হাত দেন না, বলে ওই অনলাইনে এইটা করা সেটা করার দরকার নেই। আপনি একটা ফোন করবেন, আমাদের কাছে যথেষ্ট লোকজন আছে, যোগাযোগ আছে। আমরা আপনাকে প্রয়োজনে ওষুধটাও নিয়ে পৌঁছে দিতে পারবো। অনেক সময় প্রেশারের ওষুধ রাত্রিবেলা এইটা ভুলে গেছি, প্রেশারের ওষুধ কেনাও হয়নি, বলবেন, চেষ্টা করবো আমাদের মতো, মানে আমরা যতটা পারি আমাদের সাধ্যমতো আপনাদের আশীর্বাদ মাথায় দিয়ে যতটা পারি আমাদের নিজেদের চেষ্টা দেখা, মানে আন্তরিক চেষ্টা আমাদের থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ। খুব ভালো থাকো এবং খুব আনন্দে, খুব উচ্ছ্বাস নিয়ে, খুব মানে খুব ভালোভাবে থাকো, খুব খুশিতে থাকুন, একান্তভাবেই করুন। ধন্যবাদ সবাই। স্যার ফোন নাম্বারটা, স্যার ফোন নাম্বারটা স্যার। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রীর ছেলে মেয়ে সুধায় চেয়ে দূর হতেছে সন্ধ্যা তারার দিকে। বহিয়া চলেছে তরুণীকে, সে তারে বাঁধিলাম তার, গাহিলাম আরবার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পর্যন্ত। সানসেট বার্ডস সংস্থার সভাপতি হলেন প্রদীপ ভদ্র, সহসভাপতি হলেন ভূপেন্দ্র কুমার চট্টোপাধ্যায়, সঞ্জয়শীল প্রধান সম্পাদক, নিতাই ব্যানার্জি ও সাধন চক্রবর্তী হলেন যুগ্ম সম্পাদক। এই সমগ্র রিপোর্টটি পাঠিয়েছেন রিপোর্টার শ্যামল কর।